গুড মর্নিং সবাইকে। হ্যাপি রেনি ডে। আজ সকাল সকাল স্পাইডারম্যানের ব্যাগ নিয়ে পড়েছে। আর এদিকে ওয়েদার তো খুবই বাজে, বৃষ্টি পড়েই যাচ্ছে। ভাবছি স্কুলে পাঠাবো কি পাঠাবো না, কি যে ব্যাপার। প্রচুর বৃষ্টি ঠিক স্কুল যাওয়ার সময়। আর এদিকে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়ার নামে খোঁজ নেই, একবার এদিকে একবার ওদিকে, শুধু ছোটাছুটি। এক মুহূর্ত যদি কোথাও একটু বসে। খাবার রেডি করেছি, ব্রেকফাস্ট, দুধ কর্নফ্লেক্স, আমুল দুধ আর কর্নফ্লেক্স। ও তো ডেয়ারি দুধ খেতে পারে না। আর ব্যালকনির গাছগুলো দুলছিল, খুব ভাল লাগছিল। বর্ষার ওয়েদার, হালকা হালকা হাওয়া হচ্ছিল, দারুণ লাগছিল, দারুণ, খুব সুন্দর। বৃষ্টিও হচ্ছিল, হাওয়াও হচ্ছিল, গাছগুলো দেখতেও ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। এরকম ওয়েদারে ভালোই লাগে বেশ। যাই হোক, তোজোতে স্কুল চলে গেছে। নন স্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে আর ভাল লাগছে না বৃষ্টি। না কোথাও যাওয়া যায়, না একটু ব্যালকনিতে বসা যায়, সব দিকেই জ্বালা। আর দেখো, এইখানে জানালার কাছে আমি একটা মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম বটলের মধ্যে, বেশ ভালোই বাড়ছে। ব্যাস, তোজো সোনা রেডি স্কুল যাওয়ার জন্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, রেনকোট পরতে চাই না, জোর করে রেনকোট পরাতে হয়। আর এই হলো সেই স্কুলের ব্যাগ, 4টে বুকস, 4টে কপি, এত ভার হয়ে যায়। ওয়াটার বটল, টিফিন বক্স দিয়ে ও ক্যারি করতে পারে না। ওর ইচ্ছা ছিল ওই স্পাইডারম্যান বুকসটা নিয়ে ও স্কুল যাবে, কিন্তু সেটা তো স্কুলে অ্যালাউ করবে না। আমি সেটাই ওকে বলছিলাম যে স্কুলে কিন্তু এটা অ্যালাউ করবে না পাপা। যাই হোক, আবার একটু গাছ দেখে নাও। জেট প্ল্যান্ট, খুব পছন্দের গাছ একটা। এখানে নয়নতারা গাছটা খুব সুন্দর হয়েছে, এই কালারটা এত সুন্দর। এখানে যা ফুল হয় একটা দুটো করে, রোজ একটা দুটো ফুল ফোটে, রোজ গোপালকে একটা দুটো করে দিয়ে দিই, ভালোও লাগে। গোপালকে সাজাতে আমার খুব ভালো লাগে। এবার চললাম তোজোকে স্কুল থেকে আনতে। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ছুটি হয়ে গেছে, নিয়ে দাঁড়িয়েছিলাম, রিক্সা পাচ্ছিলাম না। ও ঋতব্রতের সঙ্গে একটু ছোটাছুটি করতে চাইছিল, যেই বলেছি পাপা স্লিপ কেটে পড়ে যাবে, আর ছোটাছুটি করেনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বা আজকে, ভাল লাগে না। রিক্সা একটা পেয়েছিলাম, যাই হোক, উঠে দুজন মিলে একদম স্কুল থেকে পুরো বাড়ি অবধি চলে এসছিলাম। সোনু চুপ করে বসেছিল, একা বসবে মা, আমি একা বসবে, আমার সঙ্গে বসবে না। বলছে সবাইকে হাই। লাঞ্চ হয়ে গেছে সোনুর, এবার ঘুমাতে চললো। একটু না ঘুমালে বিকালবেলা আবার টিউশন পড়াতে আসবে ম্যাম, একটু ঘুমিয়ে নিক, উঠে আবার পড়তে বসবে। ঘুমিয়ে পড়ো শোনো, ঘুমাও।